नमस्कार, आदाब, सत श्री अकाल। मैं जहांगीर, आप देख रहे हैं आपका अपना चैनल कोल्ड फिल्म मिरर। लक्ष्मीपुर रेड लाइट एरिया में एक दोबार सेल्फ रेगुलेटिंग बोर्ड गठित करा गया है। इस बोर्ड में जो यहाँ की जो सेक्स वर्कर्स हैं तो उनका प्रेजेंटेशन रहेगा, उनका रिप्रेजेंटेशन रहेगा। एक डॉक्टर रहेंगे, एक लॉयर रहेंगे और पुलिस के एक अधिकारी रहेंगे और एक पब्लिक रिप्रेजेंटेटिव रहेंगे। तो इस तरीके से करीब 10 मेंबर्स का एक बोर्ड बनाया गया है ताकि यहाँ पर कोई भी इलीगल, कोई भी माइनर में यहाँ पर ना आ पाए, उसको काम करने से बाध्य ना करा जाए। और इसके अलावा जो अनिच्छुक अगर कोई महिला है तो उसको बाध्य ना करा जाए। इसके अलावा कोई भी अगर हैरेसमेंट होता है तो उसका भी कोई कंप्लेंट अगर नहीं आ पा रहा है तो वो पुलिस के प्रति, पुलिस के संग उनका लिंक बनाएगा इस बोर्ड के थ्रू। तो इसी को ही ध्यान में रखते हुए दुर्बार कोलकाता कमेटी, कोलकाता तरफ से के उन्होंने इनिशिएटिव लिया था और पुलिस ने उनको सहायता करा है। आज ये बोर्ड गठन हुआ है। ये भविष्य में जो भी यहाँ पर सेक्स वर्कर्स हैं उनके काफ़ी वेलफेयर का काम करेगा। सर, यहाँ का महिलाओं का एक और डिमांड था कि जो वो बार बार बोल रही थी, यहाँ पे हम लोग का सुरक्षा का वो बात कर रही थी। पहले उन लोगों को जिस तरीके से पुलिस की जो ये, मिल ये रही एक थी। सुरक्षा का जो भी क्वेश्चन है ये हमारे पास पहले भी आ चुका है और ये मैंने आज भी बोला है कि पुलिस प्रॉम्प्ट रेस्पॉन्स करेगा। जब भी कोई भी कंप्लेंट आएगा, थाना का जो है यहाँ पर काफ़ी पास में है नियामतपुर फाड़ी, इमीडिएटली रेस्पॉन्स दिया जाएगा। हम इमीडिएटली रेस्पॉन्स को इंश्योर करेंगे। सर, देखा जा रहा है कि रात का टाइम में कुछ लड़का झारखंड नंबर या बिहार नंबर बाहर का गाड़ी देखता है तो उसमें टूट पड़ता है। कोई भी इलीगल काज अलाउ नहीं करा जाएगा, कोई भी हैरेसमेंट अलाउ नहीं करा जाएगा, कोई भी कंप्लेंट आएगा उस पर इमीडिएटली लीगल एक्शन लिया जाएगा। और सर, जैसे चिंता कस्टमर लोग आते हैं तो उनसे जैसे कुछ दिन पहले घटना घट गया, घटना घटा है, हमने इमीडिएट लीगल एक्शन लिया है और जो पैसा है उसको वापस करवाया है। तो आगे फिर दुकानदार लोग कुछ चेतावनी, हम जो भी इलीगल कार्यक्रम में युक्त पाया जाएगा उसको हम इलीगली उसको लीगल एक्शन से उसको प्रॉपरली हम उसको एड्रेस करेंगे। इशू को बिल्कुल भी बर्दाश्त नहीं करा जाएगा। ট্রাফিকিংয়ের একটা বোর্ড তৈরি করা হলো যাতে 6 জন যৌনকর্মী আর 4 জন বাইরের সরকারের প্রতিনিধি থাকলেন। তো এই বোর্ডটা পরিচালনা করবে যে এখানে কোনো মেয়ে আসলে এই বোর্ডের মাধ্যমেই সে পেশাতে থাকতে ইচ্ছুক কিনা, তার উপযুক্ত বয়স কিনা, তার ডকুমেন্ট কী আছে বা তাকে কে নিয়ে আসলো, তাকে কোনো ফুসলি নিয়ে আসলো কিনা, এই বোর্ডটাই পরিচালনা করে দেখবে। এবং ওই বোর্ডের মাধ্যমে আমাদের একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাট ফিল আপ করা হবে এবং তাকে জিজ্ঞাসা করা হবে, তার ডকুমেন্ট দেখা হবে, সে এই পেশাটায় স্বেচ্ছা কাউন্সিলিং করা হবে। কাউন্সিলিং করার পরে সে এই পেশাটা যদি করতে ইচ্ছুক থাকে এবং যদি তার উপযুক্ত বয়স আর উপযুক্ত ডকুমেন্টটা থাকে তখন সে এই পেশাতে যুক্ত হতে পারবে। মাইনরের তো কোনো গল্পই নেই অ্যাডাল্ট নিয়ে, আর অ্যাডাল্টেরও যদি কেউ অনিচ্ছুক মহিলা যদি তাকে কাউন্সিলিংয়ের পরে সে জানতে পারলো যে এটা এই পেশা, এই পেশা করতে হবে, সে যদি না করতে চায় তাহলে তাকে এই বোর্ডের মাধ্যমে বাড়িতে ফিরিয়ে দেওয়া হবে, তাকে কিন্তু এই পেশা করতে দেওয়া হবে না। তো এদিকে এই বোর্ডটা গঠন হলো, আমরা অনেকদিন থেকেই দিশায় কাজ করব ভেবেছিলাম, যেহেতু চপকায় 25 বছর ধরে কাজ করি কিন্তু এখানে আমরা ঢুকিনি এবং সহযোগিতা সেরকমভাবে পাইনি বলেই আমরা এখানে কাজ করতে পারিনি। তো এই গত 6 মাস ধরে আমরা এখানে একটা তান দিতে আসি, তান দিতে এসে মেয়েদের সঙ্গে কথা হয় এবং এই মহিলারা বলে যে দুর্বারে আমরাও মেম্বার হতে চাই, আমরাও দুর্বারের সাথে যুক্ত হতে চাই, আমাদের জন্য একটু ভাবুন। তো সেই ক্ষেত্রে আমরা পুলিশ প্রশাসনের কাছে যাই, তো পুলিশ প্রশাসন ডিসির কাছে প্রথম যাই, মানে আমরা কমিশনারের কাছে যাই, তা ওনারা বহুত সহযোগিতা করেছেন। এই 5 মাস ধরে সহযোগিতা করার পরে এখানে মিটিং মেম্বার করা এবং তাদের সঙ্গে কথা বলা, এখান থেকে 3 জন প্রতিনিধি ভোটাভুটি করে সেক্রেটারি প্রেসিডেন্ট তোলা, এগুলো করার পরে আজকে আমরা এই বোর্ডটাকে তৈরি করতে পারলাম। এই যে 10 জনের বোর্ড হলো, এই বোর্ডটাই আর কি পুরো ওভারঅলটা দেখছেন। আর তার সাথে সাথে আমরা আজকে ব্লাড টেস্ট করছি মেয়েদের, আর তাদেরকে হেলথ চেক আপটাও করছি, ডাক্তার আছেন। এই বোর্ড গঠন হতে আর না, এই বোর্ড বর্তমান তো আজকেই হলো, এছাড়াও আমরা এই কাজগুলো আজকে করছি, চপকাতেও করে এসছি এবং এখানেও করছি। আর আরেকটা হলো যে পুলিশ নিজের ঘর দিয়েছে দুর্বারকে কাজ করার জন্য, এই মেয়েদের সুস্থভাবে
পেশাটা করতে পারে, তারা যাতে স্বাস্থ্য পরিষেবা নিতে পারে, যে কথা বলতে পারে। একটা ভোট চালাতে গেলে একটা তো ঘরের দরকার, সেখানে তাকে ডেকে তো আলাদা করে কাউন্সিলিং করতে হবে। সেই জন্য পুলিশই একটা নিজস্ব ঘর আমাদের দিয়ে দিয়েছে, দিশাতে একদম রোডের ওপরই, এবং তার সাথে সাথে দেবুদা চেয়ার টেবিল এবং আলমারি দিয়েছে কাজ করার জন্য। তো আমাদের, আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দিচ্ছি এবং দেবুদাকে, আর অন্য অন্য প্রতিনিধি যারা ছিলেন এই এলাকায় বা বোর্ডে আছে বা বোর্ডের বাইরেও আছেন, তারাও অনেক সহযোগিতা করছেন এবং দুর্বারের সাথে আছে বলেছেন, ওনাদেরকেও আমি ধন্যবাদ। এখানের বোর্ড গঠন হলো, যেটা নতুন মেয়ে আসবে তারাই বোর্ডের মাধ্যমে পেশা করবে, আর যারা এখানে মেয়ে আছে তাদের যদি প্রতি কোনো অন্যায় অত্যাচার হয় বা কোনো ক্লায়েন্টের প্রতি যদি অন্যায় অত্যাচার হয় তাও এই বোর্ডটাই দেখবে। কেন, কোনো মেয়েকে জোর করে কোনো কিছু করা বা কোনো পেশা করলো পয়সা পেলো না বা কাউকে মারধর করলো বা কারোর প্রতি অন্যায় হলো, একটা না একটা ঘটনা তো ঘটতে থাকে, সেগুলোও কিন্তু এই বোর্ডের মাধ্যমে সুযোগ সুবিধা পাবে। দুর্বার তাদের পাশে আছে এবং থাকবো, এটা আমিও একজন যৌনকর্মী সহকর্মী। কয়েকদিন আগে দেখা গেল এক দোকানদার মারধর করেছে, মারধর করেছিলেন এবং একটা টাকা যে ফোন মারফত ট্রান্সফার করে নিয়েছিলেন, তো সেটা পুলিশ কেস কাবালি করে সেটা মিউচুয়াল করে ওদের টাকা মনে হয় রিটার্ন করেছে। এরকম যদি ঘটনা ঘটতে থাকে আগামী দিনে দিশার তো পরিণতি খারাপ না, না এটা তো না ঘটাটা উচিত না। একটা আমরা মনে করি যে কাস্টমার মানে লক্ষ্মী, কাস্টমার নিয়ে মেয়েরা এখানে পেশা করে, রোজগার করে, কাজ করে, এবং মেয়েদের সাথে যারা আছে, যারা এই যে দোকান চালায়, যারা মালিক আছে, সবাইকেই তো রোজগার করে খেতে হয়। তো কারোর টাকা জোর করে কেড়ে নেওয়াটা খুব অন্যায়। মানুষকে আনন্দ দিয়ে যতই পয়সা পারো তুমি নাচ গান ব্যবহার ভালো করে নিয়ে নাও, সেটা কোনো ব্যাপার না, কিন্তু কোনোভাবে যদি জোর করে নেওয়া হয়, মারধর করা হয়, তাহলে এটা তো একটা অন্যায় কাজ করা হচ্ছে না, সে অন্যায়টা আমরা দুর্বার সাপোর্ট করি না। তো এখানে দেখা যাচ্ছে কিছু দালাল আছে যারা রাস্তার মধ্যে, তো পুলিশ প্রশাসন দেখবেন অবশ্যই, এটা তো একটা পার্ট পুলিশ প্রশাসনেরই দায়িত্ব। কি আশা করছো? উন্নতি হোক, ভালো হোক সবার জন্য। আজকে যে বোর্ডটা আমাদের তৈরি হলো অনেক ভালো হলো, সব মেয়েদের যাতে কষ্ট না হয় আমি সেটাই চাই। আর সব থেকে বড় কথা হচ্ছে বোর্ডটা আমাদের হয়েছিল না, আজকে উদ্ঘাটন হলো, খুবই ভালো লাগলো। এতে কি সুবিধা? এতে মেয়েদেরকে আমরা চেষ্টা করব সুবিধা দেওয়ার জন্য, যাতে কোনো ঝামেলা না হোক আর যাতে কোনো অশান্তি না হোক, আমরা সবসময় ওদের পাশে দাঁড়াবো, সবসময় ওদের পাশে দাঁড়িয়ে আছি। সবাইকেই আমরা বলছি যে তোমরা ভয় পেও না, আমাদের সাথে থাকো, আমি এতটাই চাইছি। খুবই ভালো লাগলো, উদ্ঘাটন সময় আমাদের পাশে আছে, সব সময় বলেছে যখন যাবে তখন তখনই আছি পাশে। কি নাম আপনার? মহিলা সমন্বয় কমিটির তরফ থেকে আমাকে ডাকা হয়েছিল। এর আগেও দীর্ঘ সেভারেল টাইম সারা পশ্চিমবাংলা জুড়ে দুর্বারের কাজের সঙ্গে আমরা জড়িত, এখানে নয় কলকাতাতেও সব জায়গাতে আমরা একসাথে কাজ করি। মহেশ্বর দাদির সঙ্গে ডক্টর জানার সাথেও, ওনার সাথে সদ্য জানা ডক্টর জানা বাবুর সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক ছিল। আমরা এখানে, যাতে আপনারা সবাই জানেন যে বিগত দিনে এখানে একটা খুব খারাপভাবে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে চলছিল জায়গাটা, যেটা আমাদের লোকাল প্রশাসন খুব কড়া হাতে দমন করে এবং দিশা দুর্বার সবাইকে সাহায্য নিয়ে এখন সেই জায়গা থেকে অনেকটা বেরিয়ে এসছে। লসিপুরের এখানে অনেক সুবিধা অসুবিধা ছিল। আমি চাই যে স্বশাসিত বোর্ড যেটা গঠন হলো আজকে দুর্বার এবং পেশা সবাইকে নিয়ে, প্রশাসনকে নিয়ে, ডাক্তারবাবুদেরকে, উকিলবাবুদেরকে নিয়ে, এর মাধ্যমে আগামী দিনে আরও সুশৃঙ্খলভাবে এবং ভালো অবস্থায় চলুক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করুক। Thank you.